প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 14 এপ্রিল 2022। কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে মোস্তাক ডেইরি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই ফার্মের মালিক মঞ্জুমুল্লাহ কাকা প্রত্যেক সপ্তাহে নিয়মিতভাবে দুইবার গাভী গরু কালেকশন করে এখান থেকে বিক্রি করে থাকে। আমিও প্রত্যেক সপ্তাহে দুইটা করে প্রতিবেদন আপনাদের দেখাই। এই সপ্তাহে ওনার কাছে বেশ কিছু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কাকা কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। তো ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? বেচা কেনা কেমন? বেচা কেনা হচ্ছে, এই রোজার মাসে একটু বেচা কেনা কম আছে। সবারই একটু মোটামুটি গাভীর চাহিদাও কম, বেচা কেনাও কম। জি জি। তো শুরুতে যারা নতুন ভাই বোনেরা আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম সহ ঠিকানাটা আমাদের জানাবেন। জি, আমার নামটা মোহাম্মদ মঞ্জুমুল্লাহ। আমার খামারের নাম হলো মোস্তাক ডেইরি খামার। মোস্তাক আমার ছেলে। আচ্ছা। আমার গ্রাম চৌবাড়িয়া হারোপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা। প্রত্যেক সপ্তাহে দুইটা করে প্রতিবেদন দর্শকদের দেখাই। আপনিও দুইবার কালেকশন করেন। জি জি। এই সপ্তাহে একদিন কালেকশন মনে হয় মিস গেছে, মঙ্গলবারটা প্রতিবেদন হয় নাই। রোজার মাস ভরি এক সপ্তাহ করে একটা করে প্রতিবেদন হবে। মঙ্গলবারের প্রতিবেদন আর হয়তো হবে না, না মানে যে রোজার মধ্যে রোজা থেকে আসলে ভালো লাগে না, দুই পাক যাওয়া আসলে সমস্যা। মানে আসলে এত রান করা রোজার মধ্যে খুবই খারাপ লাগে। আচ্ছা, তো এই সপ্তাহে কতগুলো গাভী নিয়ে আসছেন আপনি? এই সপ্তাহে গরু এখন দেখাবো মোটামুটি সকাল থেকে 7টা, রাত থেকে 7টা বেচা হয়েছে। এখন 1 2 3 4 5 6 7 8 9টা দেখাবো। 9টা দেখাবেন? 11টা দেখাবো। 11টা দেখাবেন। বাচ্চা সহ মনে হয় দুইটা আছে। দুটো বাচ্চা দিছে। একটা বাচ্চা দিয়ে মোটামুটি 15-20 ফিট হয়েছে। আচ্ছা আচ্ছা। আর একটা বাচ্চার বয়স 3 দিন। আচ্ছা, তো কি রকম দাম থেকে হবে আজকে? আজকে মোটামুটি 2,35,000 থেকে শুরু করে 1,35,000 করে দেখাবো। দরদামে কি সুযোগ দিবেন? হালকা 2-1,000। আচ্ছা, তো এই যে আমরা সর্বপ্রথম থেকেই শুরু করি। সর্বপ্রথমে যে গাভীটা দাঁড়িয়ে আছে, সুন্দর একটা গাভী, সাদা কালো রঙের, এই গাভীটা সম্পর্কে একটু আপনি আমাদের বিস্তারিত জানান। এটা কোন জাতের? এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বয়স 2 দাঁত। হলিস্টিয়ান ফ্রিজিয়ান, 2 দাঁতের একটা গাভী। জি জি। বাচ্চা পেটে? জি। কত মাসের প্রেগনেন্ট এটা? এটা খুব বেশি টাইম নাই, হয়তো 15 দিনের মধ্যে বাচ্চা দিবে। খুব সুন্দর ওলান এর আগেও দিতে পারে, নামাইছে, অতদিন টাইম নাও পেতে পারে। হ্যাঁ, তবে আজকে আইছে তো এই গরুগুলা কালকে আরো ভালো দেখা যাবে। আচ্ছা, সময় আছে সর্বোচ্চ 15 দিন। হ্যাঁ, এর মধ্যে বাচ্চা হবে। জি। প্রথম গাভীটা কারো পছন্দ হলে দাম কি রকম রাখবেন? 1,35,000 আর 2,35,000। 1,35,000 হলে আমাকে দেন, রমজান মাস দুধ টুধ খাই। না, 2,35,000। 2,35,000 টাকা আলোচনার মাধ্যমে বিক্রি করবেন। জি জি। এটা সাইড কয়েনে যে পাশে 2 নম্বরটা দেখি। 2 নম্বরে যে গাভী নিয়ে আসছেন প্রায় সেম বডির গাভী। হ্যাঁ হ্যাঁ। এটা কোন জাত? এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। হলিস্টিয়ান ফ্রিজিয়ান। জি জি। এর দাঁত? এর দাঁত 4টা। 4টা। বাচ্চা প্রথম না দ্বিতীয়? প্রথম বাচ্চা। বাচ্চা দিবে প্রথমবারের মতো। জি। এর টাইম কেমন আছে? এর টাইম আছে, এর টাইম হচ্ছে 15 দিনের মধ্যে। এই দুইটা একেবারে রেডি গাভী। হ্যাঁ হ্যাঁ। ওলান পালানের গঠন বেশ সুন্দর হইছে। খুব সুন্দর গরু, ভালো গরু। আচ্ছা, শান্তশিষ্ট কেমন একটু দেখানো যাবে? কিচ্ছু বলে না, কিছুই বলবে না, একবার স্বাধীন। আচ্ছা, বাটগুলো একটু ধরে ধরে দেখান দর্শকদের। দুইটা গরু এরা যেভাবে কেনা দেখে। আচ্ছা, যেভাবে কেনা দেখে, বুঝছেন, সমস্যা নেই। খুব সুন্দর শান্তশিষ্ট গাভী। দুইটা গরুই খুবই, দুইটা না, আমার প্রতিটা গরুই স্বাধীন। আমি তো লাথিরে গরু কিনি না, বুঝছেন। আচ্ছা, তো মানে লাথিরে গরু কিনলে কম দামে কেনা যায়, কিন্তু আমি ওটা কিনি না। এর দাম? এর দাম এটা 30,000। ওইটার চেয়ে 5,000 কম আছে। জি। জোড়ায় নিলে? জোড়ায় নিলে একটা দাম বলে, আলোচনা করে আমার সাথে। দাম বলবেন না একটা? জোড়ায় নিলে আমার সাথে আলোচনা করে। আচ্ছা, জোড়ায়ও দর্শকরা কিনতে পারবে। জি জি। পাশের 3 নম্বরটা দর্শকদের দেখাই, আর এটা সম্পর্কে আমাদের একটু জানান। এটা কোন জাত? এগুলোটা ফিজিয়ান, কিন্তু একটা বিয়ে দিছে আগে, বুঝছেন। আচ্ছা। 4 দাঁত ছিল, আবার একটা পড়েছে, মানে 6 দাঁত হয়ে গেল। আচ্ছা, 5 দাঁত আর বলা যাচ্ছে না, 6 দাঁত ধরেই দর্শকদের নিতে হবে। জি। আচ্ছা, এটা এখন প্রেগনেন্ট, আগে একটা বাচ্চা হইছে? জি। বাটগুলো চেক করে নিয়ে আসছেন? হ্যাঁ, চারিপদে দেখে নিয়ে আসে, চারিপদ। আচ্ছা, তার মানে এই যে আপনি টাকা দিয়ে কিনছেন, চারিপদে দেখছেন। জি জি। যারা টাকা দিয়ে কিনবে তারাও চারিপদ দেখেই কিনবে। সময় কি রকম আছে? সময় খুব বেশি টাইম নাই, হয়তো 15 থেকে 20 দিনের ভিতরে বাচ্চা দিবে। সর্বোচ্চ 15 থেকে 20 দিন। হ্যাঁ। এর ভিতর বাচ্চা হবে। জি। এর দাম? এর দাম 25,000। 2,25,000। জি। পাশেরটা দেখি, 4 নম্বরটা। 4 নম্বরেরটা বড় গাভী। পাশের এই গরুটা সবচেয়ে বড়। হ্যাঁ, আজকের কালেকশনে মনে হয় সবচেয়ে বড়। টাইম আছে তো, 1 মাস টাইম আছে। আচ্ছা, এখন যদি এই অবস্থা কেউ নেয় তাহলে তো একটু কম পাবে দর্শক না? 2,25,000। যখনই আমি 15 দিন পালবো তখন আমার দামে দেবো না। আচ্ছা, দাঁত কয়টা হইছে? দাঁত মাত্র 4টে হচ্ছে। মাত্র 4টা দাঁত বয়স হচ্ছে। জি। কয় নম্বর বাচ্চা? প্রথমবারের মতো বাচ্চা দিবে। এখনো টাইম আছে ফুল 1 মাস। জি জি। আচ্ছা, এর দাম এই অবস্থায় 2,25,000। জি। দরদামের সুযোগ নাই? না, একদম। একদম। প্রত্যেকটা গাভী কি একদম? না, হঠাৎ ওইগুলা 1 থেকে 2,000 এরকম কম বেশি। আচ্ছা, মানে সবগুলোতে একটু একটু করে আপনি সুযোগ দিবেন দর্শকদের। জি। এই গরুটা সাইড করে নেন।
5 নম্বর সিরিয়ালে যে গাভী রয়েছে চলেন ওইটা দর্শকদের দেখাই। 5 নম্বর সিরিয়ালে কালো রঙের একটা বড় গাভী নিয়ে আসলেন, পেটের নিচে সাদা অংশ আছে, তলাবাট সাদা। এটা কোন জাত? এটা ফ্রিজিয়ান, বয়স কেবল মাত্র 4 দাঁত। ফ্রিজিয়ান জাতের একটা গাভী, 4 দাঁত বয়স। জি। মুখে তো মনে হয় খুব রুচি, খুব সুন্দর খড় খাচ্ছে। খুব খায়। আচ্ছা, প্রেগনেন্ট তো? প্রেগনেন্ট। কত মাসে প্রেগনেন্ট এটা? এগুলো খুব বেশি টাইম নাই, হয়তো 15 থেকে 20 দিনের মধ্যে। আজকে রেডি গাভী একটু বেশি মনে হয় আপনার কাছে না? তারপর বেচেছি, বাচ্চাও দিয়ে দিছিল দুইটা। আচ্ছা, ওগুলো বিক্রি করা হয়েছে? জি। আচ্ছা, বাচ্চা দুইটা বেচছি। এর টাইম কি রকম আছে? এর টাইম আছে মোটামুটি 15 থেকে 20 দিন। এখনো 15 থেকে 20 দিন, 4 দাঁতে প্রথম বাচ্চা হবে। হ্যাঁ। এর সিরিয়াল নম্বর 5। দাম কত? দাম এটা কোনো দামাদামি যদি না করে, 1,65,000। 1,65,000, 4টা বাটও ছড়ানো ছিটানো বাট আছে। হ্যাঁ, খুব সুন্দর গরু, ভালো গরু। আচ্ছা, পাশের এই যে 6 নম্বরটা দর্শকদের দেখাই, আর এটা সম্পর্কে আমাদের একটু জানান। এটাও তো মনে হয় ফ্রিজিয়ানই, জার্সির সাথে জার্সি ফ্রিজিয়ান ক্রস। কিন্তু গরুটা খুব ভালো গরু, খুব সুন্দর গরু, ইন্ডিয়ান জার্সি। আমি এই ধরনের গরু আগে একটা দেখছিলাম, মোটামুটি 3 মাস হচ্ছে। আমরা বলে দিয়েছিলাম যে 10-12 সে দুধ হবে। 17 সে দুধ হয়। বলেন কি? তাহলে তো অনেক দুধ হয় এগুলোর। এটার দাঁত কয়টা? এর দাঁত দুটোই ছিল, 4টে হচ্ছে। 2 দাঁত থেকে 4 দাঁতে যাচ্ছে। জি জি। সময় কি রকম আছে বাচ্চা দেওয়ার? সময় আসে 1 মাস, ফুল টাইম। ফুল 1 মাসের মতো সময় আছে। জি জি। এর মধ্যে বাচ্চা হবে। হ্যাঁ। এর দাম কত? 1,65,000 রাখা যায়। 1,65,000 ফিক্সড। পাশেরটা দেখি, আর এইটা সম্পর্কে একটু জানান। পাশেরটা হচ্ছে 6-7 নম্বর সিরিয়াল। 7 নম্বরটা দুই দাঁতই তো বলে কয়। এটা তো মাঝারি একটা গাভী। মাঝারি, এটার দাম কম আছে। আচ্ছা, তো এটার দাঁতটা আমাদের জানান কয়টা? জাতটা জানান, কি জাত? এটা ফ্রিজিয়ান, বয়স 4 দাঁত বয়স, ফ্রিজিয়ান জাতের একটা গাভী। হ্যাঁ হ্যাঁ। প্রেগনেন্ট কত মাসের? প্রেগনেন্ট এটা মোটামুটি 20-25 দিন টাইম আছে। এখনো 20 থেকে 25 দিনের মতো সময় আছে। জি। এর মধ্যে বাচ্চা হবে। হ্যাঁ। 8.5 মাস পারে গাভীর বয়স। জি জি। এর দাম? এর দাম 1,55,000। 1,55,000। হ্যাঁ। এগুলো দুধ কি রকম হয়? এই যে 1,55,000 দুধ আরামসে হবে প্রথম রাউন্ডে। হ্যাঁ। ধীরে ধীরে তো দুধ বাড়বে না? জি জি, অবশ্যই। পাশের 8 নম্বরটা দেখি, জার্সি মনে হচ্ছে। জার্সি। ইন্ডিয়ান জার্সি। হ্যাঁ, এগুলো একবার দিছি আগে। একটা বিয়ে না একজন খাইছে? হ্যাঁ। দাঁত কয়টা বর্তমান? দাঁত 8 দাঁত হয়ে গেছে। 8 দাঁত হয়ে গেছে। জি। এখন প্রেগনেন্ট কত মাসের? এখন মোটামুটি 3 সপ্তাহ টাইম আছে আর কি। এখনো 3 সপ্তাহ। হ্যাঁ। এর মধ্যে বাচ্চা হবে। জি। এটারও তো বাটে এবং জরায়ুতে গ্যারান্টি হ্যাঁ, আছে? গ্যারান্টি। আচ্ছা, তো এর দাম কত নেবেন কাকা? এটার কোনো দামাদামি যদি না করে 1,35,000 টাকা যাবে। 1,35,000। মোটামুটি এই গাবিটা অনেক পর্তায় আছে। হ্যাঁ, খুবই ভালো। 1,35,000, দরদামের আর সুযোগ নাই। না। এটা সাইড করে নেন। এরপর যে গাভী রয়েছে চলেন ওইগুলো দর্শকদের দেখে। জি। 9 নম্বরে একটা গাভী নিয়ে আসলেন, সদ্য বাচ্চা হইছে মনে হচ্ছে গাভীটার। এইমাত্র বাচ্চা হলো, এইমাত্র। আচ্ছা, বয়স বাচ্চাটার কয় মিনিট? বাচ্চার বয়স মোটামুটি 15 মিনিট। 15 মিনিট। একবারে আপনারা নিজেরাই ডেলিভারি করলেন? জি। তাহলে তো আমি আর একটু আগে আসলে এবার ডেলিভারিটা দর্শকদের দেখাতে পারতাম। গাভীর দাঁত কয়টা? দাঁত 4টে, মাত্র 4টে। 4 দাঁত। হ্যাঁ। কি বাচ্চা হইলো? ষাঁড় বাচ্চা। ছেলে বাচ্চা হইছে? হ্যাঁ। বাচ্চা তো বেশ বড় বাচ্চা হইছে। বিশাল বাচ্চা। এই যে জন্ম ফুলও হ্যাঁ, মানে বের হচ্ছে। ফুল আধা ঘন্টার মধ্যে 1 ঘন্টার প্রয়োজন। আচ্ছা, শাল দুধ কি টানা হইছে? হালকা একটু টানছে, হালকা একটু টানছেন? ফুল টান না, ফুল টান মানে। আচ্ছা, এটার কি রকম দুধ আসতে পারে? এগুলা এগুলো 15 প্লাস আশা করা যায়। এমনি ধারবাট তো সুন্দর আছে না? ক্লিয়ার আছে? একদম ক্লিয়ার। আচ্ছা, দাম কত নেবেন এটার? ওটার দাম 1,70,000 রাখা যাবে। 1,70,000 টাকা রাখা যাবে। জি। দরদামের সুযোগ আছে? না। এই যে পাশেরটা দেখি কাকা, সব শেষে 10 নম্বরে একটা গাভী আছে। বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা। এটা কোন জাত গাভী? গাভী হলিস্টিন ফ্রিজিয়ান, বাচ্চাটা হইছে কোরিয়া জার্সি। কোরিয়ান জার্সি হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী। বাচ্চা ছেলে না মেয়ে? ছেলে বাচ্চা। ষাঁড় বাচ্চা। হ্যাঁ। দাঁত কয়টা গাভীর? দাঁত 4টে। 4 দাঁত বয়স। বাচ্চার বয়স কয় দিন? বাচ্চার বয়স 3 দিন। 3 দিন ফুল। ফুল। আচ্ছা, তো এইটা শাল দুধ এই 3 দিনে কি রকম টানছেন আপনি? এগুলো আজ সকালে এরপরে 8 কেজি দুধ হইছে। সকালবেলায় 8 লিটারের মতো। এখন ওই যে বাছুর খা পুরো পাবে না। এখন তো তাও যে শহর হইছে, আমার একটা বিশ্বাস যে 5 কেজি মতো দুধ হবে। এখন আবার দহন করলে 5 কেজি দুধ হবে। হ্যাঁ। তো এর দাম কত নেবেন? এর দাম লোক 1,75,000। 1,75,000 বাচ্চা সহ? জি। সঙ্গে আছে ছেলে বাচ্চা? জি। আচ্ছা, তো কষ্ট করে যে গাভীগুলো দেখালেন, এগুলো নেওয়ার জন্য যোগাযোগের প্রয়োজন। প্রত্যেক সপ্তাহে একই কথা বলি, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন, ইমো এবং লোকালটা। জি জি, আমার লোকাল নাম্বার 01717 33601। আর এটা হচ্ছে লোকাল? লোকাল। ইমোটা? ইমো নাম্বার 01790 255858। এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে? জি। তো অসংখ্য ধন্যবাদ এই নতুন কালেকশনে গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন কাকা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।